Don't get me wrong. ভুল বোঝো না। Don't get me wrong, I like him, but he talks too much. ভুল বোঝো না, আমি তাকে পছন্দ করি, কিন্তু সে বেশি কথা বলে। I'll take your word for it. তোমার কথাই বিশ্বাস করলাম। If you say it's safe, I'll take your word for it. তুমি বলছো নিরাপদ, তাহলে তোমার কথাই মানলাম। I spaced out. আমি কিছুক্ষণ খেয়াল হারিয়ে ফেলেছিলাম বা ভাবনায় ডুবে গিয়েছিলাম। Sorry, I spaced out for a moment. দুঃখিত, একটু সময়ের জন্য মনোযোগ হারিয়ে ফেলেছিলাম।